आशी सन दांगाओ चीनी त्रिपुरा दफा जाति बरक रक बसुक बारी खे तांथार जाखा बसुक बारी खे बुथार जाखा बसुक बारी खे जागा कमा खा बसुक बारी खे नाव कमा खा बसुक बारी खे चीनी दफा चीनी जाति बरक रक थी कसा हाइपाची चीनी दफा जाति जे लीडर हजाक नाइर आशी सन दांगाओ चीनी दफा चीनी जाति जागा जुमी कमा मानी बांगी थाइसा सासी खरां तीसा माइया निजे नौ कमागै निजे जागा जुमी सैजागे फातार हानि फायनाय बांग्लादेशी रखबाय चीनी जागा जुमी थोंसेयै नै पेजाखबायखा चीनी दफा चीनी जाति बरक रक हासौ हासौ बमरा बमरा सि खारै माथांलाइसिबो हाइफासि चीनी दफा जाति लीडार हजाखनाय रक ताबक जरातै आसि सन्दांगाव चीनी जागा जुमी गमामान जोंनो फिरक रदि हनैसासि थाइसा सासि सामाइया बोचि बांग्लादेशी रकले फातार हानि फायै चीनी दफाव चीनी जाति बरक न बसुक बारी खे बुथार खा बसुक बारी खे तकथार खा बसुक बारी खे जागा जुमी सेयै नाखा हाखे सासि बरकले जोंनो आसि सन्दांगानि जोंनो बिचार रदि हनैसि साइन दंमा ख जोंनो पुनर्बासन आसक रगै रदि हनैसि इंखेला चीनी दफा जाति लीडार हजाखनाय रक बो जागाव सखा फातार हानि फायनाय रकले चीनी हाव दंफायो जोंनो थै गसक रगै चीनी जागा जुमी सेगै नागैसि जोंनो असुक बारी खायगैसि ताबक सासे बिचार रदि हनैसि साइन दंमा खंखेलाय बरक बो जागाव सखा वा सखनाय बायदि चीनी दफा चीनी जाति लीडार हजाखनाय रक निरक अम हाय खायै बांग्लादेशीनो लगे रमा बाय बांग्लादेशीनो चुबा मा बाय जे फातार हानि फायनायनो निरक लगे रय दंमा बायनो बरक फाफायो बरक फाफायो हानि बांगै निरक जे अम हाय खायै लगे रमानि जे अम हाय खायै चुबा मानि बनो ता चुबा लायजासि दि चीनी दफा चीनी जाति बांगै बाहाय खे बिसिन काहा खायमा नाय बाहाय खे चीनी जाति तिसा मा नाय बाहाय खे कुचुक खायमा नाय बनो सिवा सगलायसि दि जे आसि सननि दांगा न बरकले ताकसासि अबसि साइन दंमाख बिचार सि साइन दंमाख वा सगनायसि दि चीनी दफा चीनी जाति ले बुसुक बारी खे जागा ख सखा बुसुक बारी खे जमीन ख सखा बुसुक बारी खे नाव ख सखा रां हो रां रिक रिक हाखलायै जागा जमीन रिक हाखलायै बसागरि गांसा खलायै माथांबाय मेनि ताबक जराथै जागा फिरक सिमाया ख चीनी जागा सेयना जाबाय मेनि हाइखे सासि चीनी दफा जाति लीडार रकले स्रिं स्रिं खलायैसि तैसि बांग्लादेशि न सि लगे रगु चुबागैसि दंबाय ख इलिगेल खायै जे फायनाय बांग्लादेशी रक बरकले बाहाय खेबो बरकनि बांग्लादेशी न जागा रमानाय बाहाय खेबो बरकनि बांग्लादेशी न काहा खालाय दं रमानाय बनि बांगैसि साखथार लायै आखन लायै बरकनि जे लीडार रक दंबायो आसि सन्दांगानि न ताक फासि बिचार नायै बरकले दंख बसि चीनी दफा चीनी जातिनि जे लीडार हजाखनाय रकले बांग्लादेशी न लगे रवानि बांग्लादेशी न चुबावानि खालि निजे बहक थाइसानि बांगै निजे बहक थाइसा थांगानि बांगै चीनी दफा जातिनोबो हाजाकमालिया दफानोबो हाजाकमालिया कयनोसि हाजाकमालिया खायै बांग्लादेशी न लगे रलाय दंहा निजे बहक थाइसा थांगानि बांगै बनो ननि राव जे रखे आफ्रा समय जाने आशी जुने छ तारिखे त्रिपुराते हाथीघाटी गणहत्या बोलबो दांगा बोले आमरा बोलछि एटा गणहत्या কারণ এই ঘটনা প্রি প্ল্যান খুব সুপরিকল্পিতভাবে সংগঠিত করা হয়েছে ছয় তারিখ ঘটনার সূত্রপাত লিম্বু চড়া এবং মান্দাই দিয়ে তারপর সারা ত্রিপুরায় নয় দশ তারিখের মধ্যে গোটা ত্রিপুরায় ছড়িয়ে পড়ে এই যে গণহত্যা এই আশি জুনের গণহত্যা আমাদের জন্য ত্রিপুরা রাজ্যের বাঙালি সবার জন্য এটা একটা অভিশাপ এবং এই ঘটনাকে কেন্দ্র করে আপনারা সবাই জানেন ত্রিপুরাতে হাজার হাজার মানুষ খুন হয়েছে বিশেষ করে বাঙালি অংশের মানুষ সংখ্যাগুরু অংশের মানুষ খুন হয়েছে মা বোন দর্শিতা হয়েছে শয়ে শয়ে হাজার হাজার বাড়িঘর স্থাবর অস্থাবর সম্পদ ধ্বংস হয়েছে পুড়ে আগুনে শেষ হয়েছে এবং তার যেটা ফল যেটা দাঁড়ালো আমরা দেখলাম যে কয়েক লক্ষ মানুষ বিশেষ করে বাঙালি অংশের মানুষ জাগা জমি বাড়িঘর সবর অস্থাবর সম্পদ ফেলে পথের ভিকিরি হয়ে আজকে এরা সারা ত্রিপুরায় কাজ চলায় পথে ঘাটে ঘুরছে এই যে সমস্যা এই সমস্যার সমাধান আজও হয়নি আমরা ওই কাঞ্চনপুরের শরণার্থী ভিন রাজ্য থেকে আসা শরণার্থী এদেরকে এই রাজ্য পুনর্বাসন দেওয়া হচ্ছে কারণ এই রাজ্যের মানুষ না
600 কোটি টাকা চাকরি দেওয়া হয়েছে। আর এই রাজ্যের মানুষ, এই দেশের মানুষ, স্বাধীনতার মূল হোতা বাঙালি, এই রাজ্যের, এই দেশের উন্নয়নের অংশীদার বাঙালি, আজকে এই উগ্রপন্থীর কারণে, এই বাঙালি বিদ্বেষী ষড়যন্ত্রের কারণে এই দাঙ্গার বলি হলো, এই গণহত্যার বলি হলো। এই একই চক্রান্ত আসামের মুখে 83 সালে দাঙ্গা গণহত্যা হয়েছিল। এই যে অবস্থাটা চলছে, আমরা এটাকে নিয়ে সেই শুরু থেকে 80 সাল থেকে আমরা তখন যারা ক্ষমতায় ছিল বামফ্রন্ট, আমরা দাবি তুলেছিলাম এই ঘটনার নেপথ্যে কারা রয়েছে, চক্রান্তকারী কারা, এটা উদ্ধার করার জন্য হাইকোর্টের কর্মরত একজন বিচারপতি দিয়ে নিরপেক্ষভাবে বিচার বিভাগীয় তদন্ত কমিশন করে এটা জনসমক্ষে প্রকাশ করা হোক, এবং যারা দোষী প্রকৃত চিহ্নিত হবে তাদেরকে উপযুক্ত আইন অনুযায়ী শাস্তির ব্যবস্থা করা হোক। সেই সঙ্গে যারা মানে নিরীহ মানুষ এই চক্রান্তের বলি হল, তারা যারা স্বজন হারা হয়েছে, সম্পদ হারা হয়েছে, যারা মারা গেছে তারা তো ফেরত আসবে না, কিন্তু তাদেরকে উপযুক্ত ক্ষতিপূরণ যাতে দেওয়া হয়, এবং যারা যেখানে বাড়ি করছিল তাদেরকে যাতে সেই জায়গাতে নিরাপত্তা দিয়ে পুনর্বাসনের ব্যবস্থা করা হয়। তো আজ অব্দি এই দাবিটা মানা হয়নি। তখন যিনি ক্ষমতায় ছিলেন মুখ্যমন্ত্রী নিপেন বাবু, আমরা যখন সারা ত্রিপুরাতে আন্দোলন করে তুলি, তিনি বলেছিলেন দুটো কথা ভালোভাবে মনে আছে, আপনাদের মনে থাকার কথা, বলেছিলেন আমি তথা বামপন্থী বা সিপিএম পার্টি যতদিন ক্ষমতা থাকবে ত্রিপুরাতে তদন্ত কমিশন হবে না। তাহলে এটার থেকে কি প্রমাণ করে না, তদন্ত হলে এরাই এদের পেছনে আছে, এদের মুখোশ উন্মোচিত হবে। 2 নম্বর তিনি বলেছিলেন যে আমি যদি উপজাতি হতাম, নিপেন বাবুর উক্তি, এটাকে বিখ্যাত উক্তি, আমিও উগ্রপন্থী হতাম, তাহলে এটা পরিষ্কার উগ্রপন্থী কাণ্ডের পেছনে নিপেন বাবুদের হাত, সিপিএম পার্টির হাত রয়েছে, এদের মদত রয়েছে। তো সেজন্য সেই থেকে সে 80 সাল থেকে আজ অব্দি আমরা এই আন্দোলনটা করে যাচ্ছি, দাবি জানিয়ে যাচ্ছি। এক্ষণে যারা এই রাজ্যের ক্ষমতায় আসেন, কেন্দ্রে যারা ক্ষমতায় আসেন বিজেপি, তাদের কাছেও আমাদের 4 দফা দাবি, ভিত্তিতে আমাদের আজকের এই যে মুভমেন্ট, এই মুভমেন্ট সারা ত্রিপুরাতে হচ্ছে হচ্ছে। আপনাদের 6 তারিখ দাঙ্গার গণহত্যার সূচনা হয়, 9-10 তারিখে সারা ত্রিপুরাতে ছড়িয়ে পড়ে, যার জন্য 9-10 তারিখকে আমরা বেছে নিয়েছি। আজকের দিনে সারা রাজ্যে এই মুভমেন্টটা হচ্ছে, আমরা চাই এই ব্যাপারটা আপনারা আপনাদের মাধ্যমে পাবলিকের কাছে ছড়িয়ে যাক, এবং আমাদের যে দাবি আমরা আজকের এই মুভমেন্টের মাধ্যমে, এটা প্রতীকী প্রতীকী অবস্থান, আমরা লকডাউনের নিয়ম কানুনকে মেনে আমরা প্রতীকী অবস্থান করছি, অন্য ধরনের